দেখেন গাছ ভর্তি করে হয়ে আছে, অনেক সুন্দর কামরাঙ্গার কেমন পাইকা আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমাদের অনেকগুলো গাছ, 4টা গাছ, 3টাই কাঁচা মানে টক আর একটা হচ্ছে মিষ্টি। তো মিষ্টিটার থেকে একটু মাঝে মাঝে খাই, আর টকটাও মাঝে মাঝে 2-1টা একটু ভর্তা টর্তা করে খাই। কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে এই কামরাঙ্গা মানে পাওয়া যায় না। একটা আপুর ভিডিওতে দেখলাম, সেখানে আমেরিকা একটা জায়গায়, সেখানে কিন্তু সে $5 $6 করে একটা কামরাঙ্গা কিনতেছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি। আর এই যে গাছের ভিতরে ভিতরে কিন্তু অনেক কামরাঙ্গা, কাঁচা কামরাঙ্গা, আর পাতা কিন্তু সেম সেম কালার, বোঝা যায় না আলাদা, কিন্তু দল বেঁধে হয়ে আছে। আর যেগুলি পাকা সেগুলো কিন্তু বোঝা যায় যে এগুলো কামরাঙ্গা। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগলে